এ বিষয়ে আরও জানাতে লালমনিরহাট থেকে যুক্ত হচ্ছেন মিলন পাটোয়ারি। মিলন, লালমনিরহাটে বিপদসীমার উপর দিয়ে এরই মধ্যে পানি বইছে, আপনি যেখানে দাঁড়িয়েছেন সেখানে অনেক পানি। বাঁধ রক্ষায় কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে? নুসরাত, লালমনিরহাটে তিস্তা নদের পানি সকাল 9টার দিকে ছিল বিপদসীমা 19 সেন্টিমিটার উপরে। পরবর্তীতে বিপদসীমা রয়েছে বর্তমান 14 সেন্টিমিটার উপরে। তবে তিস্তা নদীর পানি যে তিস্তা নদীর পার যে অঞ্চলগুলো রয়েছে এই অঞ্চলগুলোতে বসত বাড়িতে ইতিমধ্যে ওঠা শুরু করেছে। যে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে বসত বাড়িতে এখানে প্রতিটি ঘরের মধ্যে বিভিন্ন স্থানে পানি উঠেছে এবং তাদের যে রান্না করার মতন যে তাদের যে জায়গা চুলা পর্যন্ত ডুবে গেছে, তাদের যে বিছনা রয়েছে, খাট রয়েছে এবং তাদের যে কল রয়েছে, কল পর্যন্ত তারা যে বন্যার পানিতে ডুবে গেছে। এছাড়াও এই দৃশ্য যে লালমনিরহাটের তিস্তাপাড়ে মহিষখোসা, গোবর্ধন এবং পারুলিয়া সহ কয়েকটি অঞ্চলে আমরা লক্ষ্য করেছি যে তিস্তা নদীর যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে, সময় যত গড়িয়ে যাচ্ছে পানি বৃদ্ধি পাচ্ছে। তবে এই দুর্গত যে লোকজন রয়েছে তাদের সঙ্গে আমি কথা বলেছিলাম, তারা খুবই এখানে কষ্টে রয়েছে। যে আমি একজনের সঙ্গে কথা বলবো যে একটু যদি আসেন আপনি, এই যে মানে এই আপনার এখানে যে মানে কখন থেকে পানি আসতে শুরু করেছে? সকাল হাতে, আজ বৃহস্পতিবার, আজ সকাল হাতে পানি এসছে, ঘরে দৌড়ে পানি, রান্না বান্না করবে পাইনি, পানির ওপরে মনে করো আনতে নাকছি। যে নুসরাত, আপনি জানলেন যে পানির উপরে তারা রান্না বান্না করতেছে। এই ছিল লালমনিরহাটের বন্যার সর্বশেষ খবর। নুসরাত, অনেক ধন্যবাদ মিলন আপনাকে। দর্শক, লালমনিরহাট থেকে যুক্ত হয়েছিলেন মিলন পাটোয়ারি, সেখানকার বন্যা পরিস্থিতির অবস্থা তিনি জানাচ্ছিলেন।